ভিডিওতে ক্লিক করার জন্য এবং কন্টিনিউ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখছো তোমাদের প্রিয় হেলথ কেয়ার টিভি ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়ত হেলথ সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। আজ রিভিউ করতে চলেছি অ্যাস্থালিন সিরাপটিকে নিয়ে, যে সিরাপটির মেনলি বেনিফিট, সাইড এফেক্ট, ডোজ, ইউজেস সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। এই যে অ্যাস্থালিন সিরাপটি, যে সিরাপটির কম্পোজিশন আছে সালবুটামল 2 mg। এই সিরাপটি 100 ml একটি সিরাপ, যে সিরাপটির কোম্পানির নাম হচ্ছে সিপ্লা প্রাইভেট লিমিটেড, যার ব্র্যান্ড নাম হচ্ছে অ্যাস্থলিন সিরাপ। এই যে অ্যাস্থলিন সিরাপটির মেনলি বেনিফিট কি বা কি কি কাজে ইউজ করা হয়ে থাকে, যেসব পেশেন্টদের প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয় বা যেসব পেশেন্টরা সিওপিডির পেশেন্ট, সিওপিডির পেশেন্ট বলতে বোঝায় সিওপিডির ফুল ফর্ম ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। যেসব পেশেন্টরা শ্বাসকষ্টের প্রবলেমে ভুগছো এবং শ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, প্রচন্ড পরিমাণে কাশি হয়, কফ ওঠে প্রচুর পরিমাণে, বা ফুসফুসের যে শিরাগুলো বা নাড়িগুলো ব্লক হয়ে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেসব ক্ষেত্রে এই সিরাপটি ইউজ করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। মেনলি এই সিরাপটি সিওপিডি পেশেন্টদের ক্ষেত্রে, যেসব পেশেন্টদের প্রচুর পরিমাণে কফ শ্বাসকষ্ট হয়ে থাকে, সেসব পেশেন্টরা ইউজ করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। এই সিরাপটি কত বছর বয়স থেকে কত বছর বয়সে খেতে পারবে? এই সিরাপটি 5 মাসের ঊর্ধ্বে বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত খাওয়া চলবে। তো যদি 5 মাসের ঊর্ধ্বে বয়সে বাচ্চারা হয়ে থাকে, সেক্ষেত্রে 2.5 ml করে দুবার রাত্রে খাওয়া দাওয়ার পরে। আবার যদি রোগের প্রবলেমটা খুব বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে 3 বার দেওয়া যায়, সকালে, দুপুরে, রাত্রে। এছাড়াও যদি 10 বছরের ঊর্ধ্বে বয়সে বাচ্চা হয়ে থাকে, সেক্ষেত্রে 7.5 ml করে দুবার। রোগের কন্ডিশন যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে 3 বার কন্টিনিউ করা যায়। এছাড়াও যদি 15 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে 10 ml করে 3 বার, সকাল, দুপুর, রাত্রে খাওয়া দাওয়ার পরে। তো অবশ্যই রোগের কন্ডিশন বুঝে ডোজটি ডিফারেন্স হতে পারে, সেক্ষেত্রে বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমাদের উপকারী হবে। এই যে 100 ml অ্যাস্থলিন যে সিরাপটি, এমআরপি কত আছে? এমআরপি আছে 17, মানে 17 টাকা। খুবই কম রেঞ্জের একটি সিরাপ, যে সিরাপটি যে কোনো মার্কেট স্টোরে অ্যাভেলেবেল আছে, পেয়ে যেতে পারো। এই সিরাপটির সময় যদি আরো বিস্তারিত কিছু জানতে চাও, তো অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স ফলো করতে পারো, ডিটেলসে পেয়ে যাবে, বা আমাকে পার্সোনালি কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আই হোপ ভিডিওটি দেখে তোমাদের উপকারে আসবে। যদি উপকারী এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে বন্ধু থেকে দেখার সুযোগ করে দিই। এরকম সুন্দর সুন্দর মেডিসিন সম্পর্কিত ভিডিও যদি কন্টিনিউ পেতে যাও, অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করো। নেক্সট টাইম ভালো ভালো ভিডিও আপলোড করবো তোমাদের সুবিধার জন্য। ইউটিউব ছাড়াও অন্য কোনো সোশ্যাল মিডিয়া যদি আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও আজকের মতো এখানে স্টপ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো এক মেডিসিন সম্পর্কিত ভিডিও। বাই বাই।